সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি ড্রাগন ফল নিয়ে। এখন বাজারে প্রচুর পরিমাণে ড্রাগন ফল পাওয়া যাচ্ছে। অনেকে এটা পছন্দ করেন, অনেকে আবার একদমই পছন্দ করেন না। ভালো লাগুক বা মন্দ লাগুক, ড্রাগন ফলের গুণাবলী কিন্তু অনেক। আজ তৈরি করে দেখাবো ড্রাগন ফলের মিল্কশেক। এই মিল্কশেকটা আপনাকে এই গরমের মাঝে ভীষণ প্রশান্তি এনে দেবে। যদি আপনার বাসায় কেউ এই ড্রাগন ফল খেতে পছন্দ না করে, তাকে আপনি যদি মিল্কশেকটা তৈরি করে দেন, সে এই ড্রাগন ফলের ভক্ত হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ড্রাগন ফলের মিল্কশেকের রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি 1 কাপ পরিমাণ ড্রাগন ফল কিউব করে কেটে নিয়েছি। বাজারে 2 ধরনের ড্রাগন ফল পাওয়া যায়, পিঙ্ক কালার এবং আরেকটা আছে সাদা রঙের। যেটা ইচ্ছা সেটাই নিতে পারেন। এছাড়া আমাদের লাগছে চিনি। আমি 3 টেবিল চামচের মতো চিনি নিয়েছি। আর 5টা কাজু বাদাম, 5টা কাঠবাদাম নিয়েছি। এটা দিলে টেস্টটা ভালো আসবে এবং পুষ্টিগুণও বেশি বজায় থাকবে। এরপর জাল করা গরুর দুধ নিয়েছি 1 কাপ পরিমাণ। গরুর দুধ জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার সবগুলো উপকরণ একে একে ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। প্রথমে ড্রাগন ফল দিয়েছি, এরপর চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই নিজের স্বাদমতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবার বাদামগুলো দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ দুধ নিয়েছিলাম, তাতে হয়নি, আমি এখানে 2 কাপ পরিমাণ দুধ দিয়েছি। এবার ব্লেন্ডারে খুব ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। বেশ চমৎকার একটি রং এসেছে। সুপ্রিয় দর্শক, ড্রাগনের উপকারিতা কী সেটা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, এবং ড্রাগন ফলের জুস কিভাবে তৈরি করতে হয় আর এর পিউরিটা কিভাবে সংরক্ষণ করতে হয় সেটাও আমার চ্যানেলে আছে। আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন, চেক করে নিতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের ড্রাগন ফলের মিল্কশেক। এবার 2টো গ্লাসে কিছুটা বরফ কুচি দিয়ে এই ড্রাগন ফলের মিল্কশেকটা সার্ভ করে নিচ্ছি। আমি যতখানি নিয়েছিলাম তাতে আমার 3 গ্লাস পরিমাণ ড্রাগন ফলের মিল্কশেক তৈরি হয়েছে। বিশ্বাস করবেন না বন্ধুরা, এই মিল্কশেকটা এতটাই মজার। আমার ছোট বাচ্চা সাধারণত ড্রাগন ফল খেতে পছন্দ করে না, ও এই মিল্কশেকটা ভীষণ পছন্দ করেছে। 2টো স্ট্র দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। আর একটু সৌন্দর্য বাড়াবার জন্য 1 টুকরো করে ড্রাগনের কিউব দিয়ে দিচ্ছি গ্লাসের ওপর। এই তো তৈরি হয়ে গেল ড্রাগন ফলের মিল্কশেক। এটা তৈরি করতে একেবারেই সোজা, কোনো ঝামেলা নেই, যখন তখন তৈরি করা যায়। আর ড্রাগন ফলের উপকারিতা কী সেটা দেখতে গেলে আমার চ্যানেলের আরও একটি ভিডিও আছে, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চেক করে নিতে পারেন। আর আমার এই ভিডিওটাও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।